তো আমি ওর বাবার এই যে এগুলো কাগজপাতি নিয়ে পড়ালেখা শুরু করে দিছে, এগুলো প্রয়োজনীয় কাগজপাতি। কি করতেছে, একেবারে শিক্ষিত হয়ে গেছে দেখি। হাত দিয়ে আশ্রাইতেছে, ডাইকে দিতেছে, কি আল্লাহ জানে কি ডাইকে দিতেছ। কি কামড়া ভিজাইও না, একটা বাবা মার দিবনি, ভিজাইও না। একটা বাবা দিবনি, কাগজ ছিড়লে আবার যদি ডাবল করে করা লাগে, পিটায় তোর হাত দি ছুটাইবনি, বুঝছাস? পিটায় হাত দিয়ে ছুটাইবন দেখ। একেবারে পড়ালেখা করে উল্টা দিতেছে, পড়ালেখা করে একবার উল্টা দিতেছে। শিক্ষিত পুলা আমার এটা, শিক্ষিত পুলা। তো আমি শিক্ষিত পুলা, শিক্ষিত পুলা, এটা তো আমি আমার শিক্ষিত পুলা।